যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখতে পারতেছেন আপনাদের সবাইকে স্বাগতম। কবুতর পাগল পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ভিডিও ক্যাপচারে যে কোয়েল পাখিগুলা দেখতে পারতেছেন, অনেক স্বপ্ন আর আশা নিয়ে কোয়েল পাখিগুলা সংরক্ষিত করতে পারছি। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ, কোয়েল পাখিগুলা দেখতে দেখতে ছোট থেকে বড় হইতেছে। ইনশাল্লাহ আশা করি যে এই কোয়েল পাখিগুলা আমার আশানুরূপ একটা রেজাল্ট দিবে এবং সেই ডিম থেকে আমি ইনশাল্লাহ বাচ্চা বের করবো। এটা হলো আমার আশা বা স্বপ্ন। আপনারা দোয়া করবেন আমার খামারে যাতে আল্লাহ তাআলা বারাকা এবং বরকত দান করে, যাতে করে ইন ফিউচারে এদেরকে নিয়ে বিশাল একটা আকার ধারণ করাইয়ে আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসতে পারি। সবার জন্য শুভকামনা।